কবিতা দুঃখী কৃষকের ভবিষ্যৎ, রচনা মোহাম্মদ মহিউদ্দিন খোকন। কৃষক ঘরে আসলে ফসল সুখের বন্যা বয়, আনন্দ উল্লাসে তারা মনের কথা কয়, একটু সুখের নাগাল পেলে সুখসাগরে ভাসে, মনের দুঃখ ভুলে কৃষক সুখের হাসি হাসে। গতদিনের ফসল ক্ষতি নেই কৃষকের মনে, মনের সুখে জমি চাষে বাংলার কৃষকগণে, সবুজ মাঠে ফসল ফলাই মন ভরা তার সুখ, সোনার ফসল উঠবে ঘরে ঘুচবে কৃষক দুঃখ। কৃষক জীবন দুঃখে ভরা প্রকৃতির সাথে আড়ি, ক্ষেতের ফসল নষ্ট করে অভাব কৃষক বাড়ি, দুঃখী কৃষক এমন ক্ষতির দিবেন কাহার দায়, প্রকৃতি ও কৃষকের সাথে উল্টো সুরে গাই। কৃষক জনম জনম ক্ষেত খামারে ঝরিয়ে মাথার ঘাম, নিজের জীবন বিলিয়ে দিয়েও রাখে দেশের মান, কৃষক ঘরে রোগ ব্যাধি নিত্যদিনের সাথী, তারাই দেশের হৃদয় প্রদীপ হয় না তাদের জ্যোতি। সোনার ফসল খেতে রেখে স্বপ্ন চোখে মুখে, এবার অভাব ঘুচবে বুঝি আশা বাঁধে বুকে, কৃষক সন্তানের পড়ালেখা থামবে না আর কভু, ক্ষেতের ফসল রক্ষা করো তুমি দয়াল প্রভু। বান তুফানার জলোচ্ছ্বাসে নীলে ফসল কেড়ে, চাষার ঘরে সুখের বদল দুঃখ গেল বেড়ে, ধার দেনা গগন চুম্বি লাগল অভাব ঘরে, দুঃখী কৃষকের ভবিষ্যৎটা পার হবে কি করে। সর্বকালে একই দশা বাংলার কৃষক দুঃখী, এ দুঃখের ভাগ নেয় না কেউ কারো হয় না মুখাপেক্ষী, কপাল ভরা দুঃখ রেখে তাকেও ভাবে সুখ, প্রভু চাইলে বাংলার কৃষকের ঘুচবে একদিন দুঃখ।